আপোনাক দায়িত্ব দিব লাগিব ৰাস্তা এম্বুলেন্স কিন্তু এটা দিনের পর দিন হায়ার অথরিটি লোক কথা বলতে পর দিন হইতাছে আমরা সহ্য করতেছি এই ঘটনাটা আজকের ঘটনা যে আমি দিদি এখন যদি এই ঘটনাটা হইতো কি হতো আপনি এখন ওসি স্যার আছে আপনি হায়ার আজকে অথরিটি দিনের পর দিন এরকম হয়ে যাইতেছে কোনো অ্যাকশন নাই আমি তো বেলেগর পৰা আইছে এখন আচ্ছা দিলা তার দিলা বুঝছো এখন আপনার অ্যাম্বুলেন্স আইলে তো আইতে দিতে লাগবে পুলিশ গাড়ি দিতে লাগবে ওই ইমার্জেন্সি সার্ভিস আমরা ওলো আমরা গম পাইছি না না আপনি কম এই কারণে আমরা অন্য গ্রামের রাইজে আপনাদের হায়ার অথরিটি লগত কথা পাতো আপনি কথা বলতে এই প্রবলেম কথা বলতে আরে মই এইটো নহয় নহয় এইটো ওসি স্যার আছে ইসার লগত গৈ পেলাই কথা পাতো টাকা দিলা ও গাড়িটা স্যার রে স্যার ও যাইবো ওসি স্যার ও সাইডটা আপনারা কই আইতার লাগি কেন